আজ বানাবো চিলি পনির। তার জন্য আমি ক্যাপসিকামটাকে ভালো করে এরকম করে কুচি কুচি করে নিয়েছি, এই যে কুচিয়ে নিয়েছি। এইবার কি করব, এবার তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেলের মধ্যে। ছেড়ে দিলাম। এবার ক্যাপসিকামটা একটু ভাজা ভাজা হয়ে যাক, তার মধ্যে আমি এখানে এই যে এখানে আছে 300 গ্রাম মতন পনির। তাহলে পনিরটা আমি কেটে নিচ্ছি, আর এখানে বড় বড় দুটো ক্যাপসিকাম দিয়েছি। ক্যাপসিকাম নিয়ে একটু ভাজা ভাজা করে নেবো, কারণ হচ্ছে ক্যাপসিকামের মধ্যে একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে, তো একটু হালকা একটু ভেজে নিলে সেই গন্ধটা চলে যাবে। তার জন্য আমি ক্যাপসিকামটা একটুখানি হালকা ভেজে নিচ্ছি। ততক্ষণ আমি তাহলে পনিরটা কেটে নিই। এবার ক্যাপসিকামটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে টুকরো টুকরো করে কেটে রাখা পনিরটা দিয়ে দেবো। এর মধ্যে ছোট ছোট করে আদা কোচানো দিয়ে দিলাম, মুখে পড়বে, বেশ ভালো লাগবে। আর লঙ্কাও ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি গোল গোল করে। আর টমেটো একটা। এবার এর মধ্যে একটু সামান্য নুন দিয়ে দেবো, এই যে এবার এটাও একসাথে একটু ভাজা ভাজা হোক, লাল লাল পনিরগুলো একটু কালার আসুক, তারপরে আবার দেখাচ্ছি। এবার একটু রেড চিলি পাউডার দেব, কালারটা ভালো আসার জন্য। আর হালকা স্বাদটা বা ব্যালেন্সটা ঠিক রাখার জন্য ঝাল মশলা একটু সামান্য চিনি দিয়ে দিলাম। চিনি যদি আপনারা ঠিক না খান স্কিপ করতে পারেন, নাও দিতে পারেন। এরপর আমি দেব চিলি সস। সামান্য একটু সয়া সস। একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা না হয়ে যায়। এবার দেব টমেটো সস। বা সামান্য একটু জল দেব দিয়ে, এবার ঢেকে দেবো। তারপর লাস্ট ফিনিশিং দেখাচ্ছি কেমন দেখতে হয়েছে। এবার এটা ফুটছে, আমি একটু অল্প সামান্য কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি, এবার দিয়ে দেবো। চিলি পনির যেরকম আমরা চিলি চিকেন খাই, এর মধ্যে তো আমি এটা এমনি ভেজভাবেই করলাম, কোনো কিচ্ছু দিলাম না। তাও একটুখানি থকথকে ভাবটা থাকবে না, ওই জন্য একটু কর্নফ্লাওয়ারটা অ্যাড করলাম। এবার ফুটুক, ফুটে কেমন জিনিসটা কোন পর্যায়ে আসছে, তারপর লাস্টে ফিনিশিং দেখা। সব দিলাম, আর লাস্টে একটু গোলমরিচ দেব না গুঁড়ো, তাই একটু গোলমরিচ গুঁড়ো ছিটিয়ে দিলাম। এবার এটা আস্তে আস্তে একদম বসে যাবে, সুন্দর মতন হয়ে যাবে। তাহলে
আজকে চলো এই চিলি পনিরটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা এর থেকেও আমার থেকেও তোমরা ভালোভাবে করো রান্না। আমি যা পারি তাই তোমাদের সাথে শেয়ার করি। চলো আজকের মতন এখানেই, টাটা।